নমস্কার, আমি সাহিত্য। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ যে এটা হিমাচল প্রদেশের স্টাফ সিলেকশন কমিশনের একটি টাইপিং টেস্টের পরীক্ষা। তো তোমরা এটাকে করতে পারো স্ক্রিনশট নিয়ে। ওকে, তো আমি তোমাদের সামনে যে ধরনের মেটেরিয়ালই আমি পাচ্ছি তোমাদের সামনে আমি প্রোভাইড করছি, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং ভালো লাগলে ডেফিনেটলি তোমরা শেয়ার করতেও পারো। ওকে, এবং লাইকটাও করতে ভুলো না, এর ফলে আমি মোটিভেটেড হই এবং তোমাদের জন্য আরও ভালো ভালো জিনিস আমি নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুরা, এবার একটা হার্ড টাইপিং টেস্টের একটা ম্যাটেরিয়াল দেখে নাও। দুটো করে আমি জিনিস দিয়ে দিচ্ছি। ওকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রতিদিন আমি টাইপিং টেস্টে তোমাদের জিনিস দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা জিনিস এসেন্সিয়াল। এই ধরনের প্যাসেজই তোমরা পরীক্ষা হলে দেখতে পাবে, মিলিয়ে নিও আমার কথাটা। ওকে, আর যে সমস্ত টাইপিং টেস্টের জন্য যে এসেন্সিয়াল জিনিসগুলো, সেই ভিডিওগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং টাইপিং হল সাউন্ড, সবথেকে গুরুত্বপূর্ণ যে ভিডিওটা, ডেফিনেটলি আমি এই ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা ওখান থেকে ওইটাকে চালিয়ে ডেফিনেটলি তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? পরীক্ষার হলে আর কিছু মনেই হবে না, তোমরা ওই রকমভাবেই ঘরেতে প্র্যাকটিস করো, দেখবে নর্মালি ওখানে তোমরা টাইপিং করে দিয়ে চলে এসছো। তো চলো বন্ধুরা, খুব ভালো থেকো। জয় হিন্দ।